হ্যালো গাইস, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা স্মার্ট ওয়াচ আলট্রা মডেল। এটা হুবহুব অ্যাপেলের মতোই, অ্যাপেল ওয়াচের মতোই, আপনার ওয়াচ 8 আলট্রা। সো আমরা এটা আনবক্সিং করে দেখবো এবং এটার লুকসটা দেখবো, কি প্যাকিংটা দিয়েছে তারা। অনেক জবরদস্ত প্যাকিং করছে, দেখতে পারছেন, একদম হুবহুব অ্যাপেলের মতোই আলট্রা ওয়াচ। ডিসপ্লেটা অনেক জোস আছে, এলইডি ডিসপ্লে আছে। আপনার ওয়াচটা হলো 49 mm, আপনার দেখতেই পারেন। এই যে iOS 16, আপনার ওয়্যারলেস চার্জার। সবাই সাথেই থাকেন, এটা আনবক্সিং করতেছি। যারা যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন, দেখেন কেমন হেভি বক্স করছে এটা। বক্সটা দেখেন, লুকসটা দেখছেন। প্রথমত দেখেন হলো ওয়ান প্যাকিং। নেক্সট হলো আপনার এটা দেখেন ওয়াচ, এটা লুকসটা, এটা দেখেন Watch8 Ultra। অনেকগুলো ফাংশন আছে দেন, সব ক্যাটালগস দিয়ে দিয়েছি। এটা ওয়্যারলেস চার্জার, এই যে ওয়্যারলেস চার্জার আপনার এটার সাথে। এটা দেখলাম আমরা। নেক্সট হলো স্ট্রাপের পালা। শুধু একটা স্ট্রাপ দিছে, দুইটা স্ট্রাপ দিলে অনেক বেটার হতো। এই যে একটা হোয়াইট গ্রে কালার একটা স্ট্রাপ আছে, যদি দুটো স্ট্রাপ দিতে অনেক বেটার হতো, যেহেতু ওয়াচটা অনেক এক্সপেন্সিভ, প্রায় বাংলাদেশি টাকা 5000-এর মতো পড়ে। তো আর ওয়্যারলেস চার্জারটা হলো এটার ভিতরে, যে ওয়্যারলেস চার্জার দেখতে পাচ্ছেন, এটা হলো ওয়্যারলেস চার্জার, আপনি চার্জ করতে পারবেন। আর এটা হলো ওয়াচ, দেখেন কতটা হেভি এবং গর্জিয়াস করছে ওয়াচটা। ওয়াচটা চালু করছি, দেখেন লুকসটা টোটালি ডিফারেন্ট লুক ওয়াচের, দেখতে পাচ্ছেন। দেন টোটালি ডিফারেন্ট লুক, আপনার ডিসপ্লে কোয়ালিটি অনেক জোস। এই যে অ্যাপ্লিকেশনগুলো স্মুথ, অনেক স্মুথ টাচ, অনেক স্মুথ, দেখতে পাচ্ছেন। নর্মাল স্মার্ট ওয়াচের মতো না, অনেক বেটার। এমনকি সাউন্ড কোয়ালিটি অনেক জোস। দেখেন ব্যাক সাইডটা অনেক কতটা সিস্টেমেটিক করছে, এবং কি এই দেখেন, আপনি চালু করলে অ্যাপেলের লোগো পাবেন, এবং কি সব ফাংশনই পাবেন। এই দেখেন এখানে আপনি মোটিভাইজ করতে পারবেন, সব ফাংশনে আছে দেখা যাচ্ছে, স্ক্যানিং, তারপর সেটিংস, ওয়াইফাই, ব্লুটুথ। দেখেন কতটা স্মুথলি যাচ্ছে, হ্যাভি করছে ওয়াচ অ্যাকচুয়ালি। সো কানেকশনটা একদম ইজি, আপনি চাইলে এগুলোতে নর্মাল ওয়াচের মতো আপনি কানেকশন করতে পারবেন। সো যারা যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।